हेलो गाइस वेलकम टू आवर चैनल। तो गाइस आज ये वीडियो तो हमें कथा बोलबो मोहन बागान सुपार जायंट के लिए। मोहन बागान सुपार जायंटे जोग दिलो अवशेषे से ही पुरानो तारका जॉनी काउको। तिनी एबार माठे फिरलें। तो जॉनी काउको के लिए एक बड़ो सुखबर बेरिये आसलो सेटा तुम्हारे जानिए देव। पासापाशी मुम्बई सिटी एफसी भार्सेस मोहन बागान सुपार जायंट ये मैचटी नियेओ आलोचना करब। मैचर आगे जुआन फेरान्दो तिनी कि जानालें, ग्रेग स्टुअर्ट और जेसन कामिंग्स के लिए बड़ो आपडेट तुम्हारे जानिए देव। पासापाशी मोहन बागने जोग दिलें ए भारतीय तारका। कौन भारतीय तारका सेटाओ तुम्हारे जानिए देव। तो बेस किछु इम्पोर्टेंट आपडेट रही है आजकेर ए भिडियो तुम्हारे सब विस्तारित जानिए देव। तो गाइस चलो भिडियो शुरू करा जाक। भिडियो शुरू करार आगे चैनेले जरा प्रथमवार एसेछो एबं सबस्क्राइब करोनी तारा अवश्य सबस्क्राइब कर दिओ, पासेर बेल नोटिफिकेशनटिके अल प्रेस कर दिओ, ताहले परवर्ती फुटबल रिलेटेड जे समस्त आपडेट तुम्हारा एकदमई मिस करबे ना। तो गाइस चलो शुरू करा जाक। तो फार्स्ट अफ अल एक खुशी खबर दिए शुरू करा जाक आजकल भिडियो। तो प्रथम जो आपडेट नहीं कथा बोलबो सेटा होच्छे फिनलैंडेर तारका जॉनी काउको, जिन्हें एक समय एटीके मोहन बागनर हुए दुर्दान्त माठ खापिए गेछेन। माझमाठेर स्तम्भ छिल ए जॉनी काउको। तब चोटेर कारणे दीर्घदिन माठेर बाइरे छिलेन ए जॉनी काउको। तब अवशेषे एक बड़ो सुखबर बेरिये आसलो, जॉनी काउको तिनी किन्तु एबार माठे फिरलेन। तो से ही पिक्चर तुम्हारा स्क्रिने देखते पाच्छो। जॉनी काउको तिनी रिहाब पर्व शुरू कर दिए, सब किछु ठीकठाक थाकले तिनी खूब शीघ्र आबारो मोहन बागने फिरते पारेन एबं खूब शीघ्र तिनी मोहन बागनेर जार्सि गाए चापाते चलेछे। तो तुम्हारा कतटा खुशी हबे जॉनी काउको आबारो मोहन बागान टीमे फिरले अवश्य तुम्हारा नीचे कमेंटे जानाओ। तो मोहन बागान भार्सेस मुम्बई सिटी एफसी मैचटी कोथाय किभाबे तुम्हारा लाइव देखबे सेटा तोमादेरके एकटु बोले दिई। मोहन बागान सुपार जायंट भार्सेस मुम्बई सिटी एफसी मैचटा तुम्हारा बांगलाय डीडी बांगला एबं कालार्स बांगला एछाड़ा मोबाइले जिओ सिनेमाते तुम्हारा एकदम फ्रीते देखते पारबे। पासापाशी स्पोर्ट्स 18 स्पोर्ट्स 18.1 एचडी चैनेलेओ तोमरा बिनामूल्ये लाइव टेलिकास्ट देखते पारबे। तो एई छिलो मोहन बागान सुपार जायंट भार्सेस मुम्बई सिटी एफसी मैचेर लाइव टेलिकास्टेर फुल डिटेल्स तोमादेरके जानिये दिलाम। कोथाय किभाबे देखबे सेटा अवश्य तोमरा अनेकेई जेने थाकबे, ताओ एकबार जानिये दिलाम किछु सबस्क्राइबारदेर जोन्नो। तो मोहन बागान सुपार जायंट कि पारबे एई ম্যাচটা জিততে? মুম্বাই কিন্তু অনেক কঠিন একটা টিম, তাদেরকে হারানো কিন্তু খুব একটা সহজ হবে না মোহন বাগানের কাছে। আর মোহন বাগানও কিন্তু খুবই কঠিন একটা শক্তিশালী টিম, তাদেরকে কি মুম্বাই সিটি এফসি হারাতে পারবে অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। এই ম্যাচে কটা গোল হতে পারে সেটাও তোমরা অবশ্যই নিচে কমেন্টে জানাও। পাশাপাশি মোহন বাগান সুপার জায়ান্টে যোগ দিল একজন ভারতীয় তারকা। তো কে এই ভারতীয় তারকা সেটা তোমাদেরকে জানিয়ে দিই। মোহন বাগান সুপার জায়ান্টে যোগ দিলেন কিন্তু মুম্বাই সিটি এফসি ম্যাচের আগে সাহাল আব্দুল সামাদ। সম্ভবত এই ম্যাচে সাহাল আব্দুল সামাদ 100% কনফার্ম তিনি খেলতে পারেন, তবে প্রথম থেকে স্টার্ট না করলেও সেকেন্ড হাফে তাকে আমরা দেখতে পারি অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে। তো সাহাল এই ম্যাচে ফিরলে কতটা বেটার হবে, মোহন বাগান কি আরও আক্রমণাত্মক ফুটবল খেলবে সাহাল আসায়, অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। অলরেডি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যাচে যেখানে সাহাল ছিল না সেখানে কিন্তু অসাধারণ পারফর্ম করেছে অনিরুদ্ধ থাপা দীপক তাংড়ি। তো এই ম্যাচে যদি সাহাল ফিরে তার পাশে অনিরুদ্ধ থাপা থাকবে, বেশ কিছু ইন্ডিয়ান প্লেয়ারদের কিন্তু একটা বড় কম্বিনেশন দেখতে পারবো। মানবীর সিং, লিস্টন কোলাসো, সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা সবগুলো কিন্তু কোয়ালিটি মিডফিল্ডার, অত্যন্ত ভালো মানের কিছু ভারতীয় প্লেয়ার যারা কিন্তু মোহন বাগানের মাঝমাঠটা খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারবে। তো তোমাদের কি মনে হয় এই প্লেয়ারগুলোকে এই ম্যাচ জেতাতে পারবে? সাথে তো জেসন কামিংস, আর্মান্দো সাদিকু, বুমোস এছাড়াও পেত্রাতস তাদের মতো প্লেয়ার তো রয়েছেই। তো মোহন বাগান এই ম্যাচটা জিতলে কত গোলে জিততে পারে, আর মুম্বাই সিটি এফসি যদি জেতে তারা কত গোলের ব্যবধানে জিতবে অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। এর পাশাপাশি মুম্বাই সিটি এফসি ম্যাচের আগে জুয়ান ফেরান্দো তিনি গ্রেগ স্টুয়ার্ট ও জেসন কামিংসকে নিয়ে একটা বড় আপডেট দিল। তো কি সেই আপডেট সেটা তোমাদেরকে একটু জানিয়ে দিই। মুম্বাই সিটি এফসি ম্যাচের আগে প্রেস কনফারেন্সে জুয়ান ফেরান্দো তিনি কি জানালেন তো সেটা তোমাদেরকে একটু জানিয়ে দিই বিস্তারিতভাবে। তো জুয়ান ফেরান্দো জানিয়েছেন আইএসএল এর লাস্ট 5টা ম্যাচে তারা একবারও মুম্বাইকে হারাতে পারেনি, তবে ডুরান্ট কাপে কিছুটা বদলা নিয়েছে তারা। ডুরান্ট কাপে কিন্তু অসাধারণ একটা জয় তুলেছিল এই মুম্বাই সিটি এফসির এগেনস্টে। তবে এবারে আইএসএল লিগ সিল জিততে মরিয়া জুয়ান ফেরান্দো এমনটাই জানাচ্ছেন। এই মুহূর্তে মুম্বাই সিটি এফসিকে হারানো খুব একটা সহজ হবে না, তবুও মোহন বাগান সুপার জায়ান্ট টিম পুরোপুরি তৈরি মুম্বাইয়ের এগেনস্টে 3 পয়েন্ট নিয়ে আসার জন্য। জুয়ান ফেরান্দো তিনি জানিয়েছেন চলতি আইএসএলে এখনও অপরাজিত এই দুটি দল, মুম্বাই সিটি এফসি এবং মোহন বাগান দুটো টিমে কিন্তু এখনও অপরাজিত। তবে শেষ দুটি ম্যাচ ড্র করে একটু বেকায়দায় গ্রেগ স্টুয়ার্টরা। ঘরের মাঠে খেলতে নামার আগে মুম্বাই সিটি এফসি যে বেশ কিছুটা চাপে থাকবে সেটা কিন্তু বলাই যায়। লাস্ট ম্যাচে ইস্ট বেঙ্গলের এগেনস্টে অসাধারণ পারফর্ম করেও কোনো গোল আনতে পারে গ্রেগ স্টুয়ার্টরা। তবে গ্রেগ স্টুয়ার্টকে আটকে দিলে কি মুম্বাইয়ের আক্রমণ কমে যাবে এমনটাই কিন্তু চিন্তা ভাবনা করছে জুয়ান ফেরান্দো। তিনি জানাচ্ছেন গ্রেগ স্টুয়ার্টকে রুখতে পারলে কিন্তু এই ম্যাচ তাদের পকেটে। গ্রেগ স্টুয়ার্টকে কি আটকাতে পারবে সুবাসিস বোস, ব্রেন্ডন হ্যামিল, অনিরুদ্ধ থাপা, সাথে হেক্টর ওয়েস্তে? তারা যদি গ্রেগ স্টুয়ার্টকে রুখতে পারে সেক্ষেত্রে মানবীর সিং, হুগো, বুমোস, দিমিত্রি তারা কিন্তু ভালো রকম একটা আক্রমণাত্মক ফুটবল খেলে গোল করবে এমনটাই কিন্তু জানাচ্ছেন জুয়ান ফেরান্দো। পাশাপাশি জুয়ান ফেরান্দো ছাংতে বিপিন সিংকেও বেশ কিছুটা ভয় করছে, তারা কিন্তু খুবই আক্রমণাত্মক ক্রস করে থাকে
থাকে যেখান থেকে জর্জে পেরিরা, ডিয়াজ, গ্রেগ স্টুয়ার্ট তারা গোল করে থাকে। তো ছাংতে বিপিন সিংকেও রুখতে হবে, সাথে সাথে গ্রেগ স্টুয়ার্ট। এই তিন তারকা ফুটবলারকে রুখতে পারলে জুয়ান ফার্নান্দো তিনি আশাবাদী এই ম্যাচ থেকে 3 পয়েন্ট আনা অবশ্যই সম্ভব। তবে শেষ ম্যাচ তিনি জানালেন, লাস্ট ম্যাচে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে জেসন কামিংস এর গোল করায় তিনি বেশ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। জেসন কামিংস যেন ধীরে ধীরে ছন্দে ফিরছেন, আর জেসন কামিংস এর ছন্দে ফেরার অপেক্ষায় ছিলেন এতদিন জুয়ান ফার্নান্দো। তবে সেই অপেক্ষার অবসান কি এবার ঘটতে চলেছে? তো জুয়ান ফার্নান্দো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে বেশ কিছুটা চিন্তায় রয়েছে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। গ্রেগ স্টুয়ার্ট, ছাংতে, বিপিন সিং তাদেরকে রুখতে পারলেই জুয়ান ফার্নান্দো আশাবাদী এই ম্যাচ থেকে 3 পয়েন্ট নিয়ে আসা সম্ভব। তো তোমাদের কি মনে হয়, গ্রেগ স্টুয়ার্ট, ছাংতে, বিপিন সিংকে কি আটকাতে পারবে সুভাশিস বোসরা? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। আর মুম্বাই সিটি এফসির মতো কঠিন প্রতিপক্ষকে কি হারিয়ে 3 পয়েন্ট নিয়ে আসা খুব সহজ হবে মোহনবাগানের জন্য? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। তো গাইস, এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত আপডেট ছিল তোমাদেরকে জানিয়ে দিলাম। আই হোপ তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। বাই বাই, হ্যাভ এ গুড ডে।